ওকে ভিউয়ার্স, আজকে এমন একটা ফ্যান আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন, আমার দুই হাত দুই পাশে মেলে দিছি, কিন্তু এই ফ্যানের নাগাল পাচ্ছি না। মানে এত বড় ফ্যান, মানে এখান থেকে এই পাশে দেখেন আরো 4 ইঞ্চি ফাঁকা থাকে। সুলতান সুলেমান বাংলাদেশে চলে আসলো, সুলতান সুলেমান ফ্যান। আর এ যাবৎকালে আপনার ইতিহাসে এত বড় ফ্যান আমার মনে হয় আপনারা দেখেন নাই। কারণ 70 ইঞ্চি ফ্যান আমরা দেখেছি, 48 ইঞ্চি, 56 ইঞ্চি। আজকে দেখাবো হচ্ছে 70 ইঞ্চি ফ্যান। তো 70 ইঞ্চি ফ্যান সবচেয়ে বড় সাইজের ফ্যান। দেখেন এত বড় ফ্যান আজকে আপনাদেরকে দেখাবো, এবং আমার মাথার উপরে ঝুলিয়ে রাখা হয়েছে। এখানে একটা আলো জ্বলতেছে, দেখেন কি সুন্দর। ফ্যানটা একটু চালায় দেই, আমার মাথায় বাঁধতে পারে। জাস্ট এটা আসলে ঝুলিয়ে দেখানোর জন্য আপনাদের। জাস্ট আমরা এই যে চালু হয়ে গেছে, দেখেন কত বড় ফ্যান, মনে হচ্ছে যে একটা হেলিকপ্টারে পাখা। ও মাই গড, মানে আজব কি বাতাস। এবং দেখেন কোনো শব্দ নাই। এবার স্পিডও আছে। আমরা কিন্তু সবচেয়ে লো স্পিড দিয়ে রাখছি। আমরা একটু বাড়াই কমাই দেখি, একটু বাড়াই। পাশে কি সবচেয়ে কম? পাঁচে সবচেয়ে বেশি। ওকে, পাশে সবচেয়ে বেশি। দেখেন সবচেয়ে বেশি দিয়ে দিলাম আমরা। এটা কিন্তু রিমোটের মাধ্যমে চলে, কোনো রেগুলেটর দরকার নেই। আপনি বেডে শুয়ে থাকবেন, জাস্ট ক্লিক করবেন আর চলবে। ওয়াও, দেখেন এখানে লাইটটা জ্বলতেছে। লাইটটা অন অফ করা যায়, লাইটটা অফ করে দিই, আবার অন করে দেখেন কালারটা চেঞ্জ হচ্ছে। দেখেন একটা কালার, 3টা কালার টোটাল। দেখেন 3 ধরনের 3টা কালার আছে। কি সুন্দর ফ্যান, প্রচন্ড বাতাস। তো সুলতান সুলেমান ফ্যান নিয়ে আজকে কথা বলবো। আছি চিশতি ট্রেডার্সে। আপনারা জানেন চিশতি ট্রেডার্স কিন্তু সবসময় দুর্দান্ত সব আনকমন ফ্যানগুলো আপনাদেরকে দেখিয়ে থাকে। যারা এই ফ্যানটা নেবেন সম্পূর্ণ ভিডিওতে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন না কথা না ভাই, শুরু করা যাক আজকের ভিডিও। ওকে, তো গাইজ আজকে দেখাচ্ছি আপনাদেরকে সুলতান সুলেমান ফ্যান। আমাদের সঙ্গে শামীম ভাই আছেন। শামীম ভাই, জি ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আছি ভাই আলহামদুলিল্লাহ। এত সুন্দর ফ্যান দেখে তো আসলে খারাপ থাকার কোনো সুযোগ নেই। না, প্রশ্নই ওঠে না। আমরা চাই না কেউ খারাপ থাক, ওকে, আমাদের ভিউয়ার্সরা যাতে খারাপ না থাকে। খুবই আনকমন একটা ফ্যান আমরা দেখতে পাচ্ছি। আর এই পাখাগুলো দেখি কত বড় বড় পাই। জি, মানে এত বড় পাখার ফ্যান আমি এর আগে কখনো দেখি নাই ভাই। এর আগে আমরা সর্বোচ্চ দেখছি আকবর বাদশা ফ্যান 60 ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেক কাস্টমার আমাদেরকে বলছে যে ভাই আমার আরো বড় ফ্যান লাগবে। আচ্ছা, এবার আমরা নিজস্ব ভাবে অর্ডার করে আনছি 70 ইঞ্চির ফ্যান। বিশাল ব্যাপার। 70 ইঞ্চি, এটা হচ্ছে 70 ইঞ্চির ফ্যান। আর এটাতে কিন্তু রিভাইস আছে। আচ্ছা, আপনি শীত এবং গরম মানে 12 মাস এই ফ্যানটা চালাতে পারবেন। আচ্ছা, শীত এবং গরম দুই, মানে এক কথায় 12 মাস। 12 মাস, শীতকাল এবং গরমকাল দুই কালে আপনারা ব্যবহার করতে পারবেন এই ফ্যান। এটা কিভাবে করতে পারবেন? এটাতে রিভাইস আছে, যে এখানে দেখেন লেখা আছে। এই রিভাইসের দ্বারা আপনার ফ্যানটা উল্টো ঘুরবে, সোজাও ঘুরবে আবার উল্টাও ঘুরবে। ওয়াও, আপনি যখন শীতের দিনে ব্যবহার করবেন ফ্যানটা উল্টো ঘুরবে। উল্টো ঘুরলে আপনার বাতাসটা, ঠান্ডা বাতাসটা উপরে নিবে, আচ্ছা, আর নিচে দিবে একটা মিষ্টি গরম বাতাস। আচ্ছা, তাহলে আপনি শরীরে শীত লাগবে না। ওকে। আর যখন আপনি গরমের দিন, তখন তো ডান দিকে ঘুরবে, তখন আপনি নিচে ঠান্ডা বাতাসটা পাবেন। আচ্ছা, আর উপরে বাতাসটা টাইনা নিবে। আর এখানে আরেকটা বিষয় আছে, এখানে যে পাখাগুলো ব্যবহার করা হয়েছে আপনি দেখেন 6টা পাখা। 1 2 3 4 5 6। এটা কিন্তু 6টা পাখা এবং ফাইবারের পাখা। আচ্ছা, এটা আপনার ভাঙবে না, ফাটবে না, গুঙে ধরবে না, কালার ডিসকালার হবে না। এবং সবচেয়ে বড় সুবিধা হইলো এই ফ্যানটা যদি আপনি একটানা 7 দিন পর্যন্ত চালান, আপনার বাতাস গরম হবে না। ওয়াও, কারণ আমরা দেখা গেছে অনেক সময় স্টিলের পাখা ব্যবহার করে থাকি, তারপরে অ্যালুমিনিয়ামের পাতা ফ্যান ব্যবহার করে থাকি। এগুলো অনেক সময় চললে বাতাসটা গরম হয়ে যায়। ওকে, এটা আপনার ফাইবারের পাতার কারণে আপনার পাখাটা কখনই গরম বাতাস দিবে না। আচ্ছা, সব সময় ঠান্ডা বাতাস পাবে, সব সময় ঠান্ডা বাতাস দিবে। আরেকটা সুবিধা হইলো, আপনি যে রিমোটটা দেখতেছেন, আপনার রেগুলেটরের প্রয়োজন হবে না, কারণ রেগুলেটর রিমোটেই দেওয়া আছে। এখানে দেখেন 1 থেকে 5 পর্যন্ত স্পিড দেওয়া আছে, টাইম সেটিং আছে, এবং ফ্যান অন অফ আছে, লাইট অন অফ আছে। আপনি ধরেন টাইমটা হইলো, অনেক সময় আমাদের দেখা গেছে ভোরবেলা একটু শীত লাগে, তখন আমরা ফ্যানের প্রয়োজন হয় না। আপনি ঠিক টাইমটা সেটিং করে
টাইমটা দিয়ে দিবেন, ঠিক ওই টাইমে দেখবেন ফ্যানটা বন্ধ হয়ে গেছে। বিশাল ব্যাপার। আপনাকে আর ঘুম থেকে কষ্ট করে উঠতে হবে না এবং ফ্যান বন্ধ করতে হবে না, অটোমেটিক বন্ধ। আপনি আরামে শুধু ঘুমাবেন। ওয়াও। কারণ দুনিয়াতে আসছি টাকা পয়সা কামাইতেছি আরামের জন্য। এই ফ্যান ব্যবহার করি কেন? আরামের জন্য না। আর পৃথিবী থেকে যখন চলে যাব তখন তো আমরা কিছুই নিয়ে যাব না, তখন তো আলাদা হিসাব, তখন তো কিছুই নিয়ে যাব না। আমরা যতদিন আছি ততদিন এই ফ্যান ব্যবহার করি আরামের জন্য, আমরা আরামটাই উপভোগ করব। তো এখানে আপনি টাইম সেটআপ আছে এবং রিভাইস আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ফ্যানের কোনো শব্দ পাবেন না, শব্দ নাই। আপনি দেখা গেছে অনেক রাত্রে যখন রাত্রটা নিশি হয়ে যায়, আপনার ফ্যানের শব্দে অনেকেরই ঘুম হয় না, ঘুম হারাম হয়ে যায়। তারপর কি করতে, আপনাকে ঘুমের ওষুধ খেয়ে ঘুমাইতে হয়। এখন আর খাইতে হবে না, আপনি ফ্যানের শব্দও লাগবে না, আপনি আরামের সঙ্গে ঘুমাবেন, মানে একদম সাউন্ডলেস স্লিপ হবে, একদম সাউন্ডলেস। এখন আমি একটু ফ্যানটা চালিয়ে দেখাই। আপনার মাথায় বাজবে, আমি অন করে দিলাম, আপনার মাথায় বাজবে, মাথা হয় না বাজবে না। তারপর আমি একটু নিচু হই। আচ্ছা, কারণ আমরা ফ্যানটা যেভাবে ফিটিং করছি এটা তো আমরা একটু নিচু করে করছি। আপনি যখন সিলিং এটা ফিটিং করবেন তখন ফ্যানটা দেখবেন একদম স্মুথ হয়ে থাকবে। আচ্ছা, তা আমি স্পিডটা একটু বাড়ায় দিচ্ছি। এই দেখেন বাতাস প্রচুর। আর এটা আপনি যত বড় রুমে ব্যবহার করেন সমস্যা নাই। অনেকে আছে মসজিদে ব্যবহার করতে, মসজিদে দিতে পারেন। অনেকে আছে যে ভাই আমি মসজিদে টাকা দিব না, আমি একটা কিছু দিব, আপনি এরকম একটা ফ্যান দিতে পারেন, সবাই দেখে খুশি হবে। তাছাড়া অনেকে আছে অফিসে ব্যবহার করতে পারেন, হল রুমে ব্যবহার করতে পারেন এবং এটা আপনি রুমেও ব্যবহার করতে পারেন। কারণ অনেকেরই আছে রুমগুলো অনেক বড়, দেখা গেছে এই ফ্যান দিয়ে আপনার কাজ হয় না, আপনার বড় ফ্যান লাগবে, আপনি এরকম বড় ফ্যান নিতে পারেন। তা আমি এখন রিভার্সটা একটু দিব, ফ্যানটা আমি টপ করি। এখন দেখবেন ফ্যানটা কিন্তু ডান দিকে ঘুরতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখন উল্টা ঘুরাবো। আমরা এখন এটাকে উল্টা ঘুরাবো। ওকে, মানে এতক্ষণ নিচের দিকে বাতাস আসলো। হ্যাঁ, এখন হলো বাতাসটা নিচে। আচ্ছা, এরপরে যাবে উপরে। এই যে আমি রিভার্সটা দিলাম। ওকে, আমরা একটু অফ করে দেই। আবার আমি ফ্যানটা এখন দিয়ে দিলাম, এখন দেখেন উল্টো ঘুরবে, উল্টা ঘুরবে। ওকে, একটু থামুক, এরপরে শুরু হয়ে যাবে উল্টা ঘোরা। ওকে, এই দেখেন, এই যে এখন ফ্যানটা উল্টো ঘুরবে, এই যে দেখেন উল্টো ঘুরতেছে, দেখেন কি সুন্দর। ঠিক আছে, এই শীতের দিনে আপনি ফ্যানটা যখন উল্টো ঘুরাবেন তখন দেখা গেছে আপনি পাবেন একটু গরম বাতাস। ঠিক আছে, আর লাইটটা আপনাকে কালার চেঞ্জ হবে। এই দেখেন এখন হচ্ছে আপনার রেড কালার, মানে একটু হলুদ কালার, ডিম কালার টাইপের। হ্যাঁ, আর এখন আছে হলো একদম হোয়াইট, সাদা। হ্যাঁ, এরপর আছে একটু হোয়াইটের মধ্যে ডিপ। এখন আপনার বাসায় ওই আলাদা লাইট ব্যবহার করতে হবে না, আমরা ফ্যানের সাথে আপনাদেরকে লাইটও দিয়ে দিচ্ছি। মানে যারা দেখা যায় যে ডিম লাইট জ্বালিয়ে রাখতে চায়, হ্যাঁ, তার ফ্যানের সাথে লাইটটা জ্বলবে, ফ্যানের সাথে লাইট জ্বলবে। আপনি লাইট ইচ্ছা করলে আপনি শুধু মনে করেন আপনি শুধু লাইট ব্যবহার করবেন, শুধু লাইটও করতে পারবেন। আচ্ছা, আলাদা ফ্যান চালাবেন, শুধু ফ্যানও আপনি চালাতে পারবেন। আমি ফ্যানের স্পিডটা একটু বাড়িয়ে দিই। ফুল বডিটা তো মেটাল বডি না? হ্যাঁ, ফুল বডি মেটাল, শুধু পাখাগুলো হচ্ছে ফাইবারের পাখা। জি, এবং দেখেন কালো কালারে কয়টা কালার হয়? এটা কালার হয় তিনটা কালার। জি, ওকে, তিনটা কালার হয় এবং ফ্যান দেখেন কত বাতাস, তাই না? এটা হচ্ছে আপনার লাইটের কালার হবে তিনটা, কিন্তু ফ্যানের কালার কিন্তু একটাই। আচ্ছা, ফ্যানের হচ্ছে ব্ল্যাক কালার একটাই, এবং হচ্ছে পাখাগুলো হচ্ছে আপনার সব কাট কালার টাইপের। সব কাট কালার বলতে এটাকে আমরা অ্যান্টিক কালার বলে থাকি, পাতাগুলো যেগুলো হচ্ছে অ্যান্টিক কালার, আর লাইটের কালার হচ্ছে তিনটা। ওকে, দেখেন কত সুন্দর। আচ্ছা শামিম ভাই, মোটরটা নিয়ে কথা বলি, মোটরটার কতদিন গ্যারান্টি? এটা আমরা মোটরের গ্যারান্টি দিব 5 বছর। 5 বছরের মধ্যে যদি মোটর আপনার পুড়ে যায় আমরা ফ্রিতে চেঞ্জ করে দেব। আর টোটাল ফ্যানের ওয়ারেন্টি দিব 12 বছর। ওয়ারেন্টি হচ্ছে 12 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা ফ্রিতে সার্ভিস করে দেব। এটা পাবেন 12 বছর পর্যন্ত। 12 বছর, জি। ওকে, তো দারুণ একটা ফ্যান কিন্তু আমরা দেখে নিচ্ছি, সুলতান সুলেমান। জি, সুলতান সুলেমান ফ্যান কিন্তু। আর এটা আপনার ফ্যানের নামটা আমরা বারবারই বলে দিচ্ছি, ফ্যানের নাম হচ্ছে সুলতান সুলেমান। কারণ আমরা অনেক ধরনের ফ্যান ভিডিও করে থাকি, আপনারা আমাদেরকে ফোন দিলে এই নামগুলো আপনাদেরকে বলতে হবে যে এটা কি নামে ফ্যান। এটা হচ্ছে সুলতান সুলেমান। আর যদি ঢাকার মধ্যে নেন আমরা ক্যাশ অন ডেলিভারি দেই, ঢাকার বাইরে নিলে আমরা কোরিয়ারে দেই। এবং অনেক প্রবাসী ভাইদেরকে বলবো যে ভাই আপনাদের অবশ্যই ফ্যানটা পছন্দ হবে, পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কোরিয়ারের মাধ্যমে পৌঁছে দিব। এবং অনেকের আছে কোরিয়ারটা অনেক দূরে এবং বাসায় কোরিয়ারে যাওয়ার লোক থাকে না, ঠিক আছে, ওই ক্ষেত্রে আমরা লোক দিয়েও ঢাকাতে আপনার বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেব। এখানে আরেকটা বিষয় আমি বলবো, আমি একটু ফ্যানটা বন্ধ করি। অনেকেরই আছে আপনারা যখন বাড়ি করি আমরা সিলিং গুলো অনেকের নিচে থাকে, বা অনেকের আছে সিলিংটা উঁচু থাকে। যদি আপনাদের সিলিং উঁচু হয় তাহলে এই রডটি আপনারা ব্যবহার করবেন, আর যদি সিলিংটা নিচু হয়
তাহলে ছোট রডটা দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এটার যে মূল্যটা সেটা আমরা বলে দিচ্ছি। অনেকে ভাববেন যে ভাই মূল্য কত, অনেকে আমাদেরকে ফোন দিয়েও বলে যে ভাই মূল্যটা বলেন। এটার মূল্য দিচ্ছি আমরা 25,500 টাকা। আচ্ছা 25,500 টাকা 25,500 টাকা হইলেই আপনারা এই ফ্যানটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের শপে যদি আসতে চান, আমাদের অ্যাড্রেস হচ্ছে চিস্তি ট্রেডার্স, 819 ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ নিচতলা, পোস্ট অফিস সংলগ্ন গেট, মেইন রোড। আর এরপরেও এখানে যে নাম্বারগুলো আছে আপনারা কাঁচা বাজার মসজিদে আইসা আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। ওকে। তো যারা আসলে প্রবাসে আছেন তারাও কিন্তু ফ্যানটা নিতে চাইতে পারেন। আপনারা যদি নিয়ে নিতে চান অবশ্যই ফোন করবেন। চিশতি ট্রেডার্সের অ্যাড্রেস, ফোন নাম্বার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কিভাবে নেবে? এটা আমরা কুরিয়ারে দিব, বা যদি কুরিয়ারে যাওয়ার লোক না থাকে, অনেক প্রবাসী ভাই আছে আপনার কুরিয়ারের লোক থাকে না যাওয়ার জন্য, বা কুরিয়ারটা অনেক দূরে হয়, আমরা লোক দিয়ে পাঠাবো। কিন্তু আমরা যদি ঢাকাতে লোক দিয়ে পাঠাই, আসা যাওয়ার খরচটা আপনাদেরকে বহন করতে হবে। ওকে। তো দারুণ একটা ফ্যান, সবচেয়ে বড় সাইজের ফ্যান, 70 ইঞ্চি ফ্যান কিন্তু আজকে দেখিয়ে দিলাম ভিউয়ার্স। সুলতান সুলেমান যারা নিতে চান অবশ্যই চলে আসবেন, চিশতি ট্রেডার্সের সঙ্গে যোগাযোগ করবেন। আর এই ফ্যান কিন্তু স্টক অনেক কম, একদম ইউনিক একটা ফ্যান, স্টক সীমিত। যারা নেবেন ঝটপট নিয়ে ফেলবেন, না হলে পরে শেষ হয়ে গেলে চাইলেও কিন্তু আর পাবেন না। ওকে, তো আজকে পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।